আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ব্যাপারটিতে ভালো আছেন। মুই এক্সের ভালো আছি। আজকে মোরা যামু কমলাপুর রেল স্টেশন হইয়া গাজীপুরের ডুয়েট ইউনিভার্সিটিতে। বর্তমান মোরা আছি স্কয়ার হসপিটালের হোমে। আর ওই যে হলুদ গেঞ্জি পর প্লটার দেখতেছেন, ওইটা হচ্ছে মোর বন্ধু আলামিন। ও আবার একটু টুকটাক সাংবাদিকগিরি হরে বরগুনায়। মোরা আটতে আটতে এই বাংলা মোটর তামাইতে আইসি। এইন্দে বাস ধরমু। কমলাপুর স্টেশনে কোন বাসটা যায় এইয়া বিস্তারিত মোরা বেতিসনে হয়ে গেছি। মোরা আবার ঢাকা শহরে প্রথম তো হেল গিয়া। আর উপরে যে ওইটি দেখতেছেন, ওটা কোনো ব্রিজ নেই, ওটা হচ্ছে ফ্লাইওভার। এই মুহূর্তে মোরা একটু বাস ধরিয়া লাইছি। যাই ওখান ভিডিও অফ করে মোরা বাসে যাই উঠতে পড়ি। মোরা বর্তমানে এখন বাসের মধ্যে আছি। আর এই দেখেন এই খালি গাড়ি, ঢাকা শহরে খালি গাড়ি। এই দেখেন প্রাইভেট কার, এক আর অক আর খালি গাড়ি। মনে চায় খালি এই কিনি খালি কিনতেই থাই, কিন্তু টাকা পয়সা নাই। বাইশ দিয়ে নামছি কারণ মোরা কমলাপুর আইয়ে পড়ছি। মোগো ভাড়া গেছে 2 জন আর 25 টাকা। আলামিন খেলে আগে আগে মনে হয় গুপ্তধনের সন্ধান পাইছে। হাই, কতক্ষণ যাই ভিডিও করি, কতক্ষণ যাই অলগে পেশাল মানে আলামিন মল্লিকের সাথে। তাই বর্তমানে মোরা কলম এই রেল স্টেশন হইনি আই পড়ছি। মানে এক সিরিপ খেতার গাড়ি টানতে আছে। ওই সরি, খেতার গাড়ি তো না, এমনি আর কি সুপকেস না ব্রুপকেস, ওই বিট কেস না কি ইয়ে টানতে আছে। এই মোরা ও টিকিট কেটে ঠেলাইছি। মোরা এখন লঞ্চে উঠমু। হ্যাঁ আগে একটুখানি ভিডিও করে লই। ওই আলামিন খালি আটতেই আছে, ও খালি আটতেই আছে আর স্ট্যাটাস দেয়। মোরা যে গলায় যায় লাল হুতাগ্য ঝুলাই লইছি, এটা কোনো একটা ফ্যাশন স্টাইল করতে পারেন। ওই স্টাইল নেই আসলে, মোরা ট্রেনিং করে দিয়েছি তো হেইয়া কাহিনী। মোরা স্টুডেন্ট হিসেবে মোকে একটু টাকা পয়সা কমে যদি লয় তো ভালোই হয়। উমা হ্যাঁ নাই না, যাই হোক মোরা এখন কমে আসি। এই দেখেন কুম্মে দেখেন, ওরে বাবা রে বাবা, এই যে পিলের মিলেরই তো আস্তে আস্তে আগুতে নিয়ে মোরা কোন নাম্বারে পড়ছে এই বিশ্রাইতে আছি। রেলগাড়ি এখনো সামনে। এই আস্তে মোরা রেলগাড়িতে আমি তাই পড়ছি। বাবা রে বাবা, ও মনে কেউ গান মনে পড়ছে। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে গড়ির গাটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে। ও তাই মগো 12টা না, মগো হয়েছে 10টা 10-এ। আলামিনের এক্সের বয় হেললে গিয়ে খালি টিকিটটা বাইরে উঠে দেয় যে টিকিট দুইটা আসেনি না আড়াই গেলে। ওরে বাবা রে বাবা, না পোলাই ঠিক আছে। লন তাই আপনাকে একটু ট্রেনের মধ্যে ঘুরাই দেয়। ওকে, ট্রেনের মধ্যেও বাথরুম আছে, বাথরুম লেট্রিন থাকতেই আরে তাই হেরপিন নাকি মোরা ঢোকার লগই বাঁচবে, এটা কোনো কথা? ওকে কাকু, আপনি গেলে ঠিক মতো যান, অভিলরেন কা ট্রেনে উঠলাম না কি প্লেনে উঠলাম বিষয়টা বুঝতে আসিনি। যাই হোক, সময় হয়ে গেছে, আমরা এখনই বসে যাই। এ আলামিন তোর সিট এদিকে আয়। ট্রেন তো ছুটতে আছে, ট্রেন ছুটছে। আলামিন একখান ছবি তোল দি। ব্যাগটা গেলাম আবার মগু না, ব্যাগ হয়েছে এক সামনে এক ভাইবাও আছে, হেয়ার ব্যাগ। ও নো মাম্মা, ট্রেনে বইয়ে যাওয়ার মজাটাই তো অন্যরকম। আপনাকে যদি ছবি তুলতে মোবাইলের চার্জ শেষ হয়েছে, তাই কোনো মেইনে চার্জ দিতে পারবেন। 49 মিনিটের জার্নির পর মোরা চলে আইছি গাজীপুরের জয়দেবপুর। এখন মোরা যামু ডুয়েট ইউনিভার্সিটি। এবার একখান অটো ভাড়া হরি আলামিনের এক ফ্রেন্ডের পাশে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইলে আশেপাশের জায়গাটি চিনতে যাইতেছি। ওকে, আলামিন এটা কি হরতে আছে দেন হরতে আছে কি, ও খালি স্ট্যাটাস। এ পুরোটার কোনো ফিলিংসই নেই। ভাই তুই ফোনটা রাখ, ফেসবুকে পোস্ট দিবি নেই। এবার আলামিনের ফ্রেন্ড ইদ্রিস হেমগু চিনি লই গেলে এই দি ডুয়েটের গেট, ঢাকা ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি গাজীপুর। এখন এরা দুইজন খালি পেশাল পড়তে আছে। কি পেশাল পড়ে না পেশাল পড়ে জানি দরকার নেই, মুই খালি ভিডিও করতে আছি, ভিডিও করে লই আগে। এই দেন গেটের সামনে কোনো আমার বাংলা আবার লেখা আছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর। এই ডুয়েটে ঢুকলাম। এনে কিন্তু ব্যাপক খোলামেলা জায়গা আছে। এনে কিন্তু আবার গরমের দিনে ঠান্ডা বাতাস ভালোভাবে খাইতে পারবেন, কিন্তু শীত হইলে কাঁপতে বরফ হয়ে যাইবেন। এরা দুইজন ওই সামনে পেশাল পড়তে আছে আর মুই পিছে বইয়া ভিডিও করতে আছি। ভিডিও করা বিজি। সুন্দর। এই একটা বাসটা কোনো একটা পার্সোনাল বাস মনে হয়, স্টাফের জন্যই। যাই হোক, ওরে বাবা রে বাবা, দেখেন কয়তলা বিল্ডিং। ও নো, পাশে একটা মসজিদও আছে। আর এই সাইডে যে বিল্ডিংগুলো দেখতে আছেন, এটা এগুলো পুরোটা ছাত্রাবাস। তবে এই না একটা জিনিস খুবই ভালো লাগছে, এখানে কোনো প্রকার কাউর গ্যাঞ্জাম কোনো কিছু নাই, শান্তি শৃঙ্খলা। আলামিন তুমি যে আসছো, ঠিক আছে, তোমার অনুভূতিটা কিরকম? আমার ফিলিংসটা তো অন্যরকম কাজ করতেছে, কিন্তু আসলে আমি তো আজকে আসছি ঘুরতে। এখানে আমি স্থায়ীভাবে বলতে পড়াশোনা করতে চাই, কিন্তু সামনে ভবিষ্যতে চান্স হবে কিনা সেটা জানা নাই। তবে আমার প্রচেষ্টা আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ, দোয়া করি যেন হয়। আলামিন মল্লিকের জন্য আপনারাও ব্যাপারকে দোয়া করবেন। তো আলামিন, তুমি তো একজন ছোটোখাটো সাংবাদিক না, তুমি এখন বড় মাপের সাংবাদিক, ঠিক আছে? তোমার এই মুহূর্তে তো একটা গার্লফ্রেন্ড থাকা দরকার, যেহেতু তুমি একটা জায়গায় আসছো। গার্লফ্রেন্ড যদি না থাকে তাইলে তো জায়গাটা করা যায় না, উৎসাহ দেওয়া যায় না। তোমার গার্লফ্রেন্ড নাই কেন, একটু বলো, তোমার কষ্টের কথা একটু শেয়ার করো। আমার কষ্ট আর কি কম ভাই, আমার গার্লফ্রেন্ড নাই, এইটাই আমার সবচেয়ে দুঃখের বিষয়। আর কি কমু? তার কষ্ট শুনে আমিও কষ্টাসিত। আমারও গার্লফ্রেন্ড নাই, বুঝছেন আপনারা? মাঠের ওইকুল দিয়ে আবার ঢোকার পর একটা শিশু পার্কের নান একটা ব্যবস্থা আছে। ওই দেন আলামিন হরে কি
বেটা চক্কর দেবে আর ঘুরিস নিয়ে বেটা চক্কর খাইতে চাও না খারা যেতে আসি দেখেন আপনার আলামিন কিন্তু ঘুরতে ঘুরতে চক্কর খাইতে খুব ভালোবাসে কতক্ষণ পর বসবেই না যে পৃথিবী করে না ও করে ব্রেক করছে ইউনিভার্সিটির সামনে দিয়ে কলম এইগুলো একটা নিদর্শন আছে এটা কলম পহেলাই দিয়ে মুখ দেখায় নসি তাহলে যাই হোক একটু ঘুরিয়ে গেলে এই ভার্সিটিতে পড়তে হইলে আপনাকে রথ লাগাই পড়ালেখা লাগবে চান্স পাওয়া লাগবে মাম্মা তাই আজকে ব্লগ ভিডিও এইতে মাইতেই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা গুড বাই